হ্যালো গাইস, গুড মর্নিং। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আর তোমরা সবাই আমাকে কিছুজন আর কি বলেছিলে যে একটা বেঙ্গলিতে ভিডিও বানাতে। তো আমি একটা বেঙ্গলিতে ভিডিও বানানোর চেষ্টা করেছি। তোমরা সবাই দেখো কেমন হয়েছে আর আমাকে জানিও কমেন্ট বক্সে। আর প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। সো বন্ধুগণ, কেমন আছো তোমরা সবাই? আজকে অনেক দিন পর বান্ধবীর বাড়িতে এসেছি। তো তোমরা সবাই আমার কাছে অনেক রিকোয়েস্ট করেছিলে যে বাংলায় ভিডিও বানাতে। আফটার অল আই এম আ বেঙ্গলি গার্ল, সো বাংলায় তো ভিডিও বানাতেই হবে একদিন না একদিন। তো আজকে বানাচ্ছি আমি। তো তোমরা সবাই দেখো কি কি করি আমরা আজকে। এখন আমরা যাব বান্ধবীর বাড়িতে এসেছি, তো রান্না তো করতেই হবে। তো চলুন দেখে নিন কি কি হয় না হয়। রান্না বান্না করবো, বান্ধবীও করবে, আমিও করব। আর হ্যাঁ গাইস, আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না একদমই, ঠিক আছে? তো চলুন দেখে নেওয়া যাক যে কি কি হচ্ছে আজকে। আজকে আমরা কি কি রান্না করছি বলো? চিকেন কষা করছি, আর ডাল আর চাটনি। জাস্ট দেখুন গাইস, মাংসটা উফ সেই হয়েছে, সেই দেখতেই সেই লাগছে, তো খেতে তো সেই হবেই। জাস্ট দেখুন দেখুন দেখুন, আপনারা দেখুন, জাস্ট অ্যামেজিং। সো গাইজ, আমাদের রান্না বান্না কমপ্লিট। তো এখন আমরা সবাই খেতে বসেছি, আমি আর আমার ফ্রেন্ডসরা মিলে। তো এটা হচ্ছে বেঙ্গলিতে বলে এটাকে পুঁই বিচির শাক। ঠিক আছে, এটা দারুণ খেতে লাগে। আর এটা খাচ্ছি এখন আমি, ডাল আর ফুলকপি ভাজা খাচ্ছি। এটা হচ্ছে আমাদের মাংস, খুব দারুণ হয়েছে খেতে। হ্যাঁ, আর এখন মাংস নিয়ে নিয়েছি। মাংসটা সত্যি সত্যি খুবই ভালো হয়েছে গাইস খেতে। আপনারাও বাড়িতে ট্রাই করবেন, ঠিক আছে? আর জানাবেন কমেন্ট বক্সে যে কেমন হয়েছে না হয়েছে। তো দারুণ হয়েছে, জাস্ট অ্যামেজিং আমাদের খাওয়া দাওয়া। সো গাইজ, আমরা এখন চা খাচ্ছি বান্ধবীর বাড়িতে। আবার আমরা একটু পরে আবার বাইরে একটু বেরোবো, একটু ঘোরার জন্য। তো দেখুন আপনারা। তো আমরা এখন চায়ের সাথে ছোলা মাখা খাবো গাইস। এটা খেতে খুবই ভালো, এটা খেতে খুবই ভালো আর খুবই হেলদি এটা খাওয়া। তো আপনারা সবাই খাবেন। হ্যাঁ, এখন আমরা চা খেলাম, চায়ের প্লেট দিয়ে খাচ্ছে। সে তান্দুরি চায়ের দোকানটা বন্ধ ছিল, তো এই জন্য আমরা নর্মালি লোকাল চাটা খেলাম এখানে। সো ব্লগটা এখানেই শেষ করছি গাইস, বাই বাই।